আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি 4 রকমের মিল্কশেকের রেসিপি নিয়ে। আর এই মিল্কশেক তৈরি করা খুবই সহজ আর হেলদি। যেহেতু এখন প্রচণ্ড গরম আর সাথে রমজান মাস চলছে, তাই ইফতার আইটেমে এই হেলদি মিল্কশেক রাখতেই পারেন। এতে করে সারাদিন রোজা রাখার পরে আপনার মনে অনেকটা প্রশান্তি এনে দিবে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমেই তৈরি করে নেব ব্যানানা মিল্কশেক। আর এটার জন্য প্রয়োজন হবে কলা। আমি এখানে একটি পাকা কলা নিয়ে নিয়েছি আর এগুলোকে একটু স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারে জার নিয়ে নেব। এবার স্লাইস করে কেটে রাখা সেই কলাগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আইসক্রিম আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার দিয়ে দিচ্ছি 3-4টা আইস কিউব। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। তো দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে সার্ভ করে দেখাচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমার ব্যানানা মিল্কশেক রেডি। এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে সাজিয়ে এটাকে সার্ভ করতে পারেন। আমি উপর থেকে কিছু ব্যানানা দিয়ে নিয়েছি। আর খুব সহজে কিন্তু ব্যানানা মিল্কশেক রেডি হয়ে গেল। এবার তৈরি করে দেখাচ্ছি ড্রাগন ফ্রুটস মিল্কশেক। আর এটার জন্য প্রয়োজন পড়বে ড্রাগন ফল। আমি এখানে বড় সাইজের একটা ড্রাগন ফলের অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি আর একটু ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো ড্রাগন ফলগুলো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মধু। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মিল্ক। এবার এটাকে ব্লেন্ড করে নিলেই কিন্তু এই মিল্কশেকটি রেডি হয়ে যাবে। উপর থেকে আমি কিছু এলাচের গুঁড়ো দিয়ে এটাকে সার্ভ করে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমার ড্রাগন ফ্রুটস মিল্কশেকটিও রেডি হয়ে গেল। এবার 3 নম্বরে থাকছে খেজুরের মিল্কশেক। এটা খুবই হেলদি একটি মিল্কশেক। আর এটার জন্য প্রয়োজন পড়বে খেজুর। আমি এখানে প্রায় 10-15টার মতো খেজুর মাঝখান থেকে একটু কেটে বিচি ফেলে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার সে একইভাবে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। খেজুর যেহেতু এমনিতেই মিষ্টি হয়, তাই আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ আর কিছু আইস কিউব। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। তো দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকেও সার্ভ করে নিচ্ছি। আর কত অল্প সময়ের ভিতর দেখুন এই মিল্কশেকটিও তৈরি হয়ে গেল। আমার আজকের সর্বশেষ মিল্কশেকটি হচ্ছে কফির মিল্কশেক। খুবই মজাদার একটি মিল্কশেক এটি। এটার জন্য প্রয়োজন হবে কফি। আমি এখানে 1 চামচ পরিমাণ কফি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ কোকো পাউডার। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাউডার মিল্ক। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা আইসক্রিমটা ব্যবহার করেছি। এবার এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু মজাদার এই কফির মিল্কশেকটি রেডি হয়ে যাবে। তো এবার আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। একটু দেখার সৌন্দর্যের জন্য এটার উপরে দিয়ে দিয়েছি কিছু আইসক্রিম। এবার তার উপরে আমি চকলেট সিরাপ দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এরই মাঝে দিয়ে কিন্তু আমার এই ভিন্ন ভিন্ন স্বাদের মজাদার ও হেলদি 4টি মিল্কশেক তৈরি হয়ে গেল। আর দেখতেই পেলেন কত অল্প সময়ের ভিতরে এই মিল্কশেকগুলো তৈরি করে নিলাম। আপনারা চাইলে এই রমজানে প্রতিদিনের ইফতারের আইটেমে এই হেলদি মিল্কশেকগুলো রাখতেই পারেন। এতে করে আপনাদের সারাদিনের ক্লান্তিটা অনেকটাই দূর করবে। জানি না আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার শেষে ছোট্ট একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।